আজকে এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে স্বাগত বংতিশু চ্যানেলে। তো পেজ ইউটিউব চ্যানেলটাকে কিন্তু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট করো, যাতে আমি ভিডিও বানানোর আর একটু উৎসাহ পাই। তো আজকে চলো দেখাচ্ছি তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে কিন্তু তোমাদের কেক বানিয়ে দেখাবো আমি, ডিম ছাড়া এগলেস কেক। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো অ্যাট ফার্স্ট দেখো, আমি কেকটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চেরি ফল, এই যে কাটা চেরি ফল। এখানে একটু কাজু গুঁড়ো করে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি আর কি। এখানে একটু কিশমিশ নিয়ে নিয়েছি। লাগবে হচ্ছে একটা এসেন্স, লাগবে ভ্যানিলা এসেন্স, যেটা একটুখানি স্মেলটা হবে। আর এখানে লাগবে হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা আছে, দুধ আছে। আর এখানে গুঁড়ো করা, দেখতেই পাচ্ছ মিক্সিতে আমি গুঁড়ো করা চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর ময়দা আছে, সেটাও আমি তোমাদের পরিমাণটা সব দেখাবো আমি কিভাবে কি করছি। এবার সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে কি করছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এই যে এটার কাপে করে, মেজারমেন্টের কাপে করে কিন্তু আমি সব নিয়ে নিচ্ছি। আমি 1 কাপ কিন্তু এই যে গুঁড়ো চিনিটা, এটা কিন্তু আমি 1 কাপ নিয়ে নিলাম। এইবারে আমি এটার মধ্যে, এটার উপরে সেমভাবে 1 কাপ কিন্তু আমি এখানে ময়দা নিয়ে নিলাম। এই যে এবার আমি এটার সাথে কিন্তু এটার সাহায্যে চেলে নেব। ময়দার সাথে আমি কি কি মিলাবো তো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে, দেখতেই পাচ্ছ বেকিং পাউডার। এটা কিন্তু আমি এই যে হাফ টিস্পুন দিলাম। খাবার সোডাটাও আমি এখানে হাফ টিস্পুন দিলাম। এবার এটাকে আমি ভালো করে ঝেড়ে নেব। কারণটা হচ্ছে যে যাতে আমরা এটা যখন পাইল করব তখন কোনো বান না থাকে এর মধ্যে, যে কোনো দলা টলা বেঁধে না থাকে, তাহলে কেকটা খেতে কিন্তু আরও টেস্টি হবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, এটা খুব ইজিভাবে কিন্তু এটা হয়ে যাচ্ছে। যেটা হয়ে গেছে,
ধোয়াটা কিন্তু খুব ভালো করে গুলতে হবে, নাহলে কিন্তু কেকটা যাবে 12টা বেজে। তো গাইস দেখে নাও, আমি কেক বানানোর জন্য এই পাত্রটা কিন্তু ব্যবহার করছি। তোমরা চাই ঘরে থাকা পাত্র দিয়েও ব্যবহার করতে পারো। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বাটিটা নিয়ে নিয়েছি, এতে কিন্তু ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি আমি। দেখো আমি এতে ভালো করে অয়েল ব্রাশিং করে নিচ্ছি। এবার আমার কাছে যেহেতু বাটার পেপার নেই, সেহেতু কিন্তু আমি এখানে একটা খবরের কাগজে ব্যবহার করছি। আমি এখানে কিন্তু একটা খবরের কাগজের ব্যবহার করছি। খবরের কাগজ ব্যবহার করছি। আর এখানে দিয়ে কিন্তু আমি একটু বাটার রেখেছিলাম, সেই বাটারটাকে এখানে আমি ব্রাশ করে দেবো ভালো করে। বাটারটা দিয়ে আমি ভালো করে ব্রাশ করে দেবো। দেখেছো আমার ব্রাশিং হয়ে গেছে, ভালো করে বসে গেছে পেপারটা। তো এবার কিন্তু আমি এটা ঢেলে দেবো, দেখতেই পাচ্ছ গাইস। এটাকে গার্নিশিং করার জন্য কিন্তু এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। কে চিল্লাচ্ছে? আমি এবার এটা দিয়ে কিন্তু এটাকে ঢেকে দিলাম, দেখতেই পাচ্ছ। তো গাইস দেখছো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইটা কিন্তু গরম হচ্ছে, কড়াই বেশ গরম হয়ে এসছে। এইভাবে আমি কিন্তু এই কেকের এটা বসিয়ে দেবো, দিয়ে এটা 25 মিনিটের মতো কিন্তু পুরো ঢেকে দেবো। দেখতেই পাচ্ছ গাইস, পুরোটাই ঢেকে দিলাম। তো গাইস আমি এই যে নোড়া দিয়ে এরকম ঢেকে দিলাম, চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এর উপর দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। গাইস আমি এবার এটা একটু চাপা ঢাকা দিয়ে দেবো। ভুলে যাবো। এটা দিয়ে আমি ঢেকে দিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ, তো 25 মিনিট পরে আবার আসছি।